ভালো করেছিস, পাল্টিয়েছিস। আমি তো 3বার মেনে নিয়েছি, তোমার একবার মেনে নিলে তাহলে তো সদবোধ হয়ে যাবে, আর ঝগড়া হাসান্তে হবে না। ঠিকই বলছি গো বৌমা, তোমার যদি এত অত্যাচার সহ্য করতে পারো, তুমি একটা সহ্য করতে পারবো না? কিন্তু ছুরির এই বাড়িতে থাকা হবে না, আমি আগে থেকেই বলে দিচ্ছি। ছুরিটা তাহলে কোথায় থাকবে? ও মাঠে একটা জায়গা কিনে দেবে, মাঠে থাকবে, এখানে থাকা হবে না। আর আমি ওর সাথে মাঠেই থাকবো, তুই ভাবি না ও এখানে থাকবে আমি এখানে থাকবো তোর কাছে। কেন তুমি তাহলে আমার কাছে থাকবে না? আসবো মাঝে মাঝে, কখনো আসবো। এই তুই চুপ বে। আমি তো চুপ করে আছি, ওই তো জিরিবিরি করছো, মানা করো। গো বৌমা, কথাটা ভালো করে শুনো নাকি আমার। বলো কি বলবে, বলো। আমি ওই মাঠে ওকে একটা জায়গা কিনে ঘর বাড়ি করে দিচ্ছি, ঠিক আছে? ও ওইখানে থাকবে ওই বউকে নিয়ে, হ্যাঁ, আর তুমি এইখানে থাকবে, তুমি বাড়িতেই থাকবে, ওইখানে থাকবে। এবার ও যাওয়া আসা করবে, তোমার কাছেও থাকবে, ওর কাছেও থাকবে, বুঝতে পেরেছো তো? তোমার তো খাওয়া দাওয়ার তো কোনো অসুবিধা নেই, খাওয়া দাওয়া তো দেবো তোমাকে আমি। এটাই কি তোমার শেষ কথা? চুপ লয়ে বকা মারা নিয়ে তোকে আমি কথা বলতে পারলাম? এমা তো চুপ কর, কি বলে আমি শুনি। ঝগড়া অশান্তি বাড়াইলেই বাড়বে, বুঝতে পেরেছো তো? নিজেদের মধ্যে ঘটনা নিজেদের মধ্যে মীমাংসা করে নাও, বুঝতে পেরেছো তো? ফালতু দোষ দুশ্মন হাসবে। তাহলে তুমি ওকে মাঠে একটা জায়গা কিনে ঘর করে দিবে বলছো নাকি? হ্যাঁ, তাছাড়া তো কোনো উপায় নাই। একবারে দুজনে থাকলে তো সেই চুলছিড়াছি হবে একদিন, তার মানে ও এক জায়গায় থাকবে, ও এক জায়গায় থাকবে। তাই করো, যা ভালো বুঝো। মিটি তোমার ছোটবেলা থেকেই কপাল পোড়া, ও তো ভাগ্যটাই পোড়া। ছোটবেলায় বাপকে হারিয়েছিল, তোমার কাছে যে বাপের ভালোবাসাটা পাবে ভেবেছিলাম, সেটাও পেলো না। আর এমন ছেলে পেটে জন্ম দিয়েছো, ও নিজে যা ভালো বুঝে তাই করে, কারো কথা শোনে না, কারো কথা শোনে না, এমন কথা কুকুর বেটা। ওসব গাল ফাল দেওয়ার কোনো লাভ হবে না, যা হওয়ার তো হয়েই গেছে। তাতে যাও বাবা, যে জায়গা বিক্রি করবে বলে তাকে যে জায়গাটা পরাম করে কিনে লাগাবে, বিকালে মধ্যে যেন টিনের ঘর আমার হয়ে যায়। এই ফটকে শোন, হ্যাঁ বলো। আমি জায়গা কিনতে চললাম, ঠিক আছে? কারোর সাথে ঝগড়া শান্তি করবি না। না না, আমার খেয়ে দিয়ে কাজ নেই, তবে লোকের সাথে ঝগড়া করে যাবো। তুমি যাও, তুমি জায়গা কিনে চলে যাবে তাড়াতাড়ি। ওগো বৌমা, আমি যাচ্ছি, যে জায়গা বিজবে তার সাথে আমি কথাবার্তা করে একটা জায়গা কেনার ব্যবস্থা করছি, ঠিক আছে? খবরদার যেন আমি না আসা পর্যন্ত ঝগড়া করবি না। ঝগড়া শান্তি করলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম। যা যা যা, এখন বাইরে যা, এখন মুখ পানে তাকাই না, বাবা আইবে তারপরে কোনো কথা, যা বাইরে যা এখন। জেনে শুনি অন্যায় করলা বাপ, শোনা আমার, জেনে শুনি অন্যায় করলা তুমি। চুরি কারো বুকের পাটা বলে হারি যায়, হাত ধরে চলে এলো ওর সাথে। তাই বড় ছেলে থাকতে আমার স্বামীটাকে দেখতে পেলি, হা চুরি। ভাই ভাই, ছুরি করছিস কেন রে? ভালো মেয়ে রে, ওকে গাল দিই না বলা। কত ভালো মেয়ে এসে আমি বুঝতে পারছি। বুঝতে যখন পারছিস তাহলে এখন এখান থেকে যা। বাবালো যা রে বাড়া, যা না। থাক, তোর মা গেলে সুখেই থাক। আরে ভাই ভাতারি, চাচা ভাতারি, বাবা মানা করে গেল ঝগড়া করতে, আর ঘাট পাকা মারা কি নাকি তো? তুই ভাই ভাতারির বেটা দেখ গা। মায়ের দেখ খান থেকে পালালো আমার চোখের সামনে থেকে। হ্যালো, এটা আমার বাপের বাড়ি, লো, এটা থাকবো আমি। মা আমি গো বেটা কুকুর বেটা, তোকে ভালোবেসেও আমার জীবনটাকে তুই শেষ করে দিলি। তুই খান কি, তোর মা খান কি, তোর বাপ বারো বুঝো। খবরদার আর বাপকে গাল দেবো না, আমার বাপকে গাল দেবো না জামাই। হ্যালো চাপা গুদি, তা তোর বিটিকে মানা কর, কিভাবে গাল দিছিস? গাল দিবে তোরা, চাপা গুদির বেটা গাল দিবে না তো, তুমি করলি কেন? গাল ভেঙে দেবো দুজনের খুলে, মাথা গরম করলে পারে। ভাঙ্গা আই কাদা কুকুর গাল ভাঙ্গাই। কই মাকে তো একটা গাল দিয়ে দেখ, তো সারা কাপড় ছিঁড়ে দেবো দেখ আমি। কাপড় ছিঁড়ে দেবা? হ্যাঁ, কাপড় কি তুমি জানিয়া খুলে দিতে পারি আমি, দেখবে খুলে বার। তাহলে খুল, কাদা কুকুর বেটা খুল। চলো খান কি আমার চোখের সামনে থেকে বেরিয়ে যা। তুই খান কি বেটা দেখ গা। আমাকে বাবা রে মেরে দিলে, আমাকে মেরে দিলে রে। ও মা গো বাবা রে, বুকের হাড়কাটা ভেঙে দিল। তো কি কাদা কুকুর বেটা, মা আমি করে তুই কি লড়ি চাপা রে, এইভাবে আমার বিটিকে মেরে বুকের হাড় ভেঙে দিলে? লি জানো, তোর বিটিকে আমার চোখের সামনে থেকে নিলে গাল ভেঙে দেবো দুই মা বেঁচে কোন আবার। ও মা গো বাবা রে, লেগেছে মা বুকে তোর? মা কি জানে মারলি রে বাবা রে। ও তখন মারবেই, ও নতুন মা পেয়েছে, সাপের 5 পোয়া দেখেছে, ও তখন মারবেই। ও আমার মা হচ্ছে খানকির বিটি, ও আমার বউ ছিল। তোর মাই রে ওটা, খানকির বেটা। তুই খানকির বিটি দাদা। মাং মারানি বিটি দিকে কিছু বলা হয় না বলি না, দিন দিন আশকদ্দা বেড়ে যায়। তুই আশকদ্দাটা তো কম লই রে, তুই বিয়ে করলি রে? বেশ করেছি, বিয়ে করেছি, যা পারবি তাই করলি কামানা, যা। কেউটাই মা ওখান থেকে উঠে আয়, ও মা মেঘ ফাটা কুকুর বেটা বার বেরিয়ে উঠেছে, ও খুদার মারে পড়বে, ও বিধির মারে পড়বি, খুদার মারে পড়বি, যাবি দুনিয়া থেকে উড়ে পড়ে উচ্চলে পয় মালে যাবি। যাবো যাবো মারা, তোমাকে বেশি বলতে হবে না, যাও এখান থেকে। থাক, সুখেই থাক। উঠ উঠ, ওখান থেকে উঠ, কাঁদিস না, উঠ। দাদা কুকুর বেটা, মা আমি কোথায় এইভাবে মারলি, তুই মরবি, তুই যাবি। পালালো চ্যাংড়া বাসানি, ভাই ভাতাই আমার কাছ থেকে। ভাই ভাতারের বেটা মেরে বুকের হাড়টাকে ভেঙে দিলি, ভাই ভাতারের বেটা। পালালো, নাহলে তোর পাকানে চুল শুধু উপড়িয়ে দেবো। আচ্ছা ফাটা কুকুর বেটা, মা মেঘ জমাই তুই। আবার মারবো, গাল দিলে আবার মারবো। পালিয়ে আয়, বাইরে আয়, এখন সে আসুক তারপর তার হচ্ছে। কাঁদিস না, আয়, খুদার মারে পড়বে একদিনও। হ্যাঁ শোনা আমার জান, বলো তোমার ওই বউটার কবার বিয়ে হয়েছিল? কি গো, কবার বিয়ে হয়েছিল? আমাকে নিয়ে 3টে। সেই জন্যই ও ছুরির কপালে আজকে তো দুঃখ। কেন আমার জান এরকম কথা বলছো কেন? দেখো মাথার উপরে ভগবান আছে, কেউ কাকে কাঁদাইলে তাকেও কাঁদতে হয়। কে ওরা ফালতু কথা, কথা বাদে। ফালতু লাই গো, ফালতু লাই। ও আজ এখন যাও, তখন দেখা যাবে, কোনো সব কথা ভেবে কোনো লাভ হবে না। তোমার খুব খিদে পেয়েছে, ঠিক আছে? আমি সেটি ভাত চাপাই দিয়ে, তুমি বসো। তরকারি কি খাবে, কি কি রাখবো কি বলো? তুমি পারবে রান্না করতে? হ্যাঁ হ্যাঁ পারবো। না পারো তো চলো, আমি শুধু হাতে পাতে রাখবো। তাহলে এসো, চলো।